সহস্রধারা ঝর্ণা এই যেন এক প্রাকৃতিক লীলাভূমি সৌন্দর্য। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি বোটানিক্যাল গার্ডেন ইকো পার্ক সীতাকুণ্ড সহস্রধারা ঝর্ণায়। সহস্রধারা ঝর্ণা ছাড়া আরও অনেক কিছু রয়েছে এই সীতাকুণ্ড বোটানিক্যাল গার্ডেন ইকো পার্কে। জীববৈচিত্র্য সংরক্ষণ ও বন্যপ্রাণীর অভয়ারণ্য এবং পর্যটকদের বিনোদনের জন্য বন বিভাগের প্রচেষ্টায় গড়ে ওঠা এই পার্কটিতে রয়েছে বিরল প্রজাতির গাছপালা, হাজারো রকমের নজরকাড়া ফুলের গাছ, কৃত্রিম লেক ও নানা প্রজাতির জীববৈচিত্র্য। এখানে রয়েছে সুপ্তধারা ও সহস্রধারা ঝর্ণা, আরও রয়েছে ছোট বড় বেশ কয়েকটি ঝর্ণা, পিকনিক স্পট, বিশ্রামের ছাউনি। চন্দ্রনাথ পর্ব শেষ করার পর আমরা এখন সীতাকুণ্ড বোটানিক্যাল গার্ডেন ইকো পার্ক সহস্রধারা ঝর্ণা উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তাই যারা আমাদের চন্দ্রনাথ পর্বের ভিডিওগুলো দেখেননি, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে চাইলে আপনারা চন্দ্রনাথ পর্বের ভিডিওগুলো দেখে নিতে পারবেন। তাহলে আর দেরি না করে আমরা শুরু করতেছি সীতাকুণ্ড বোটানিক্যাল গার্ডেন ইকো পার্কের সহস্রধারা ঝর্ণা ব্লকটি। এখান থেকে 20 টাকা করে সহস্রধারা ঝর্ণা যাইতেছি আপনার ইকো পার্কে, সীতাকুণ্ড থেকে। তো চলুন আমাদের সাথে স্পটে গিয়ে দেখা হচ্ছে। আর বোটানিক্যাল গার্ডেন ইকো পার্ক। বোটানিক্যাল গার্ডেন, এটা তো সীতাকুণ্ডতে না? হ্যাঁ, এটা সীতাকুণ্ড। পার টিকিট কত করে? পার টিকিট 30 টাকা একজন। ভিতরে কি কি আছে পানি ইয়া করার জন্য? ভিতরে আপনার দুটো ঝর্ণা আছে। দুইটা ঝর্ণা নাম কি? একটা সহস্রধারা, একটা সুপ্তধারা। সুপ্তধারা। এখান থেকে কতটুকু সময় লাগে যেতে? এখান থেকে আপনি ছোটটাতে গেলে হয়তো বা লাগবে আধা ঘন্টার মতো লাগবে। আর বড়টাতে? এই ঘন্টাখানিক। এখান থেকে এটার ট্রেকিংটা শুরু হয়, আর এখান থেকে হচ্ছে ঢালাই রাস্তা, পিচ রাস্তা। তো আমরা এখান থেকে ট্রেকিংটা শুরু করছি। তো আমরা দেখতে দেখতে মানে যাবো আর কি। আর যদি কোনো ভালো স্পট দেখি তাহলে আপনার ভিডিও শ্যুট করে আপনাদেরকে কিছু শট দেখাবো। তো আমাদের সাথে থাকুন, ব্লগটি দেখতে থাকুন। যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক বাটন প্রেস করে দিন, আর বন্ধুদের সাথে শেয়ার করুন ভালো লাগলে। আর এই ট্রিপের খরচগুলো আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চেক করে নেবেন। এটা ছিল একটা ভিউ পয়েন্ট, এখান থেকে আপনার সমুদ্র সৈকত দেখা যাইতেছে। এই যে এখান থেকে একদম কাছে মনে হইতেছে, আর রোদের কারণে বোঝা যাইতেছে না। এখন আমরা আছি ক্যাকটাস উদ্যান বোটানিক্যাল ইকো পার্ক থেকে। এগুলো যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ক্যাকটাস গাছ। আরও সামনে মেবি ঝর্ণাটা। তো আরও হাঁটতেছি, প্রায় 1 ঘন্টা 30 মিনিট যাবৎ হাঁটতেছি, এখনও কোনো সন্ধান পাইতেছি না। আর যারা আমার সাথে ছিল তারাও পিছনে পড়ে গেছে, আমি আস্তে আস্তে হাঁটতেছি। অবশেষে এদিক দিয়ে আমরা এখন নামবো। দূরত্ব হচ্ছে 565 ফুট।
নামার সময় যে ভিউটা, এই ভিউটা অনেক সুন্দর। যারা যারা উঠতেছে তারা বলতেছে ভাই নামেন না, অনেক কষ্ট নাকি। কি নিচু রে বাবা, এদিক দিয়ে নামছি, এই জায়গায় নামা লাগবো। ঝর্ণার আওয়াজ জানি না কি শুনতেছেন কিনা, এখান থেকে দেখা যাইতেছে। এই যে এইসব সুন্দর সুন্দর জায়গা দেখতে হলে এখানে আসতে হবে, না আসলে খুব মিস করবেন। আর আমরা অনেকটা হেঁটে এনজয় করতেছি। আর চন্দ্রনাথ পাহাড়ে গিয়েও আমরা অনেক আপনার হয়ে গেছিলাম, ঘেমেছিলাম, এই জন্য সমস্যা ছিল। আর এখানে আপনার পানিগুলো অনেক ঠান্ডা আর শরীরটা অনেক সতেজ হয়ে গেছে, তাই আপনাদেরকে এখানে আসতে হবে, এই ঝর্ণাটা দেখতে হবে, অনেক সুন্দর। আর আমি আমার সব ডিটেলস এই ট্যুরে এই ট্রিপের সব ডিটেলস এই ডেসক্রিপশনে বক্সে দিয়ে দেবো। নামার যে এক্সপিরিয়েন্স, ওটার এক্সপিরিয়েন্স অনেক মারাত্মক। উঠতে গেলে অনেক কষ্ট করতে হবে, পানির বোতল সাথে রাখতে হবে। যাক আলহামদুলিল্লাহ, আমরা যাওয়ার পরে একটা চোখে ধরছিল, বুঝতে পারিনি, আবার পড়েও গেছে। দুপুরের খাবার আমরা অর্ডার দিয়ে গেছিলাম এখান থেকে, খাওয়ার আসুক, তারপরে খাওয়া খাবো, তারপরে দেন আপনাদের সাথে আসতেছি কথা নিয়ে। সীতাকুণ্ড ইকো পার্কে বোটানিক্যাল গার্ডেন, যেটা সহস্রজনা আপনার ঘোরার পরে এখন আছি সীতাকুণ্ড স্টেশনে। এখান থেকে আমরা ট্রেনে করে আবার আমাদের নিজ গন্তব্যে চলে যাব। তো এই ব্লগটা আপনার ছোট আকারে এখান পর্যন্ত শেষ করলাম। তো আপনারা যারা যারা আমাদের এই পুরো ভিডিওটা দেখছেন, লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ পরবর্তী আরও একটি ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে খুব শীঘ্রই। আসসালামু আলাইকুম।